শার্শার লক্ষণপুরে ধানে শীষের পক্ষে মফিকুল হাসান তৃপ্তির নির্বাচনী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আমাদের বেনাপোল প্রতিনিধি মাসুদুর রহমান শেখের তথ্য ও চিত্রে দক্ষিণ বাংলা ডেস্ক রিপোর্ট। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে যশোর ১ শার্শা আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীক প্রাপ্ত প্রার্থী সাবেক সংসদ সদস্য ও বিএনপির সাবেক কেন্দ্রীয় দপ্তর সম্পাদক জনাব মফিকুল হাসান তৃপ্তিকে স্বাগত জানাতে ২ নং লক্ষণপুর ইউনিয়ন বিএনপি আয়োজিত ৩ নং ওয়ার্ডের শিকারপুর হাইস্কুল মাঠে এক নির্বাচনী সমাবেশ অনুষ্ঠিত হয়। জনাব তৃপ্তির আগমন ঘিরে এলাকা জুড়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়। শার্শার বিভিন্ন ইউনিয়ন থেকে হাজারো নেতাকর্মী ও সাধারণ মানুষ মাঠে উপস্থিত হয়ে তাকে অভ্যর্থনা জানান। সমাবেশে উপস্থিত ছিলেন শার্শা থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তাজ উদ্দিন আহমেদ, যশোর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ও শার্শা থানা যুবদলের সদস্য সচিব ইমদাদুল হক ইমদাদ, শার্শা থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আল মামুন বাবলু, বেনাপোল পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ নাজিম উদ্দিন, শার্শা থানা বিএনপির আইন বিষয়ক সম্পাদক মশিউর রহমান, শার্শা থানা বিএনপির সহ তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক আতাউর রহমান আতা, সাতশতলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আসাদুজ্জামান আসাদ, যুবদলের যুগ্ম আহ্বায়ক মুনতাসিম আজিম সাগর, শার্শা থানা স্বেচ্ছাসেবক দলের সভাপতি রাকিবুল হাসান রিপন, বেনাপোল পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শহীদুল ইসলাম শহীদ, যশোর জেলা কৃষক দলের আহ্বায়ক কমিটির সদস্য আলমগীর হোসেন টিপু, যশোর জেলা ছাত্রদলের সহসভাপতি শাহানুর রহমান শাওন, ঢাকা কলেজ ছাত্রদলের সাবেক সহসভাপতি মোহাম্মদ বিপ্লব মণ্ডল, ঢাকা কলেজ ছাত্রদলের সাবেক সহসভাপতি ইনজামামুল হক, শার্শা থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক বিপ্লব হোসেন, বেনাপোল পৌর ছাত্রদলের সদস্য সচিব ইস্তিয়াক আহমেদ শাওন। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন ২ নং লক্ষণপুর ইউনিয়নের বিএনপির সেক্রেটারি শামসুর রহমান, সঞ্চালনা করেন যশোর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ও শার্শা থানা যুবদলের সদস্য সচিব ইমদাদুল হক ইমদাদ। এছাড়া উপস্থিত ছিলেন ইউনিয়নের বিএনপির যুগ্ম সম্পাদক সুলতান আলী মাস্টার, শার্শা থানা মুক্তিযোদ্ধা সংসদের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আনসার আলী মাস্টার, লক্ষণপুর ইউনিয়ন যুবদল নেতা আমির হোসেন সহ বিএনপি ও এর অঙ্গ সংগঠনের বিপুল পরিমাণ নেতাকর্মী। সত্যের সন্ধানে দক্ষিণ বাংলা।